হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। দিস ইজ মিওয়ান অ্যান্ড ওয়েলকাম টু মাই নিউ ব্লগ। আজকে ভিডিওতে আমরা দেখাবো আমাদের নতুন কবুতর আর কোয়েল পাখির নতুন আপডেটগুলো। তাহলে চলেন আমরা যাই, লেটস গো। এই তো আমাদের নতুন কবুতর, ওরা হলো আসলে রেসার কবুতর। ওরা হলো কালকে আসার পরে একটা ডিম দিয়েছে। আর অবশ্যই জানাবেন কমেন্টে এই কবুতরগুলো কেমন হয়েছে। চলো এখন আমরা আমাদের কোয়েল পাখিগুলো দেখে আছি, লেটস গো। এগুলো হলো আমাদের কোয়েল পাখি। এর আগের ব্লগে আমরা টোটাল 7টা কোয়েল পাখি কিনেছিলাম, কিন্তু 5টা কোয়েল পাখি হলো কিছু খেয়ে ফেলেছে বা নিয়ে গিয়েছে। তাই এই 2টা কোয়েল পাখি আছে, সেইগুলো হলো আমরা দেখাচ্ছি এরপরের ব্লগে বা আর দিনে আমরা অবশ্যই দেখাবো এইগুলোর আপডেটগুলো। এটা ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সবাই সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের জন্য এইখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই।